আজকে তৈরি করে দেখাবো ভেজিটেবল উইথ চিকেন রামেন নুডলস স্যুপ। এই খাবারটি অ্যাকচুয়ালি জাপানিদের খুবই পছন্দের একটি খাবার। এখন আমাদের দেশের রেস্টুরেন্টগুলোতে এই খাবারের চাহিদা বেশ বেড়ে গেছে, তাই তো রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি যারা নুডলস স্যুপ খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপিটি একদম সুপার হিট হয়ে যাবে। হাই গাইজ, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফুড পেজ বাই রাইন। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই ভেজিটেবল উইথ চিকেন রামেন নুডলস স্যুপ কীভাবে তৈরি করি। ভেজিটেবল উইথ চিকেন রামেন নুডলস স্যুপ তৈরি করার জন্য আমি নিয়েছি একটি ইনস্ট্যান্ট ম্যাগি নুডলস। এই নুডলস দিয়েই রামেন নুডলস স্যুপ তৈরি করব। প্রথমে চিকেনগুলো ম্যারিনেট করে নেব। আমি এখানে চিকেনের 2টি ব্রেস্ট পিস নিয়েছি। এর মধ্যে 1 টেবিল স্পুন করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর যাবে 1 টিস্পুন সয়া সস, 1 টেবিল স্পুন হোয়াইট ভিনেগার, 2 টেবিল স্পুন টমেটো সস, আর যাবে সাদা কালো গোলমরিচ। তারপর ফাইনালি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো মতো মাখাতে হবে। রামেন নুডলসটা একটু স্পাইসি টাইপের হবে। আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি আমার পছন্দ মতো দিয়েছি, চাইলে আপনারা একটু কম বেশি বাড়িয়ে দিতে পারেন। চিকেনটা ভালো মতো মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য চিকেনটাকে রেস্টে রেখে দেব। ম্যারিনেশনের টাইমটা যত বেশি দেওয়া যাবে চিকেনটা খেতে ততটাই ভালো লাগবে। আর সেই ফাঁকে ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখন চলে যাব মূল রান্নায়। রামেন নুডলস রান্না করার জন্য প্যানে দিয়ে দিলাম 1/2 টেবিল স্পুন বাটার। হাতের কাছে 1/2 টেবিল স্পুন বাটার ছিল। এই বাটারের সাথে 1.5 টেবিল চামচ তেল এড করে চিকেনটাকে ভালো মতো কুক করে নেব। চেষ্টা করবেন বাটার দিয়ে তৈরি করতে, তেল দিয়েও করা যাবে। বাটার দিয়ে তৈরি করলে চিকেন একটা সুন্দর একটি স্মেল পাওয়া যাবে, আর তাছাড়া খেতেও খুবই ভালো লাগবে। চিকেনটা আমার ভালো মতো কুক হয়ে গেছে, এখন একটি প্লেটে উঠিয়ে নিব। এখন চিকেনের এই তেলটাতেই মাশরুমগুলো আমি ভেজে নেব, তাই মাশরুমগুলো একটু স্লাইস করে নিচ্ছি। আমি টিনের মাশরুমগুলো নিয়েছি, চাইলে আপনারা অন্য যে কোনো মাশরুম ইউজ করতে পারেন। এখন মাশরুমগুলো 1 মিনিটের মতো সটে করে একটি প্লেটে উঠিয়ে নেব। তারপর এই তেলেই 1 টেবিল স্পুন রসুন কুচি, 1/2 টেবিল স্পুন চিলি ফ্লেক্স দিয়ে একটু ভেজে নেব। আমি কিন্তু আর বাড়তি কোনো তেল দেইনি, চাইলে এই নুডলসটা তেল ছাড়াও কুক করা যেতে পারে। নুডলসটা একটু সুপি টাইপের হবে, তাই আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। চাইলে এখানে চিকেন স্টক অথবা ভেজিটেবল স্টকও দিয়ে যেতে পারে। আর কিছু চিলি ফ্লেক্স আর 1 টিস্পুন সয়া সস দিয়ে একটু নেড়ে নেব। পানিতে একটু বলক আসলেই নুডলসগুলো ঢেলে দিব। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর রান্নাটাকে আরও সহজ করার জন্য নুডলসের প্যাকেটে যে টেস্ট মেকারটা থাকে ওই টেস্ট মেকারটা দিয়ে আমি আজকে নুডলসটা রান্না করব। নুডলসটা আমার ভালো মতো কুক হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে একটি বাটিতে ঢেলে নিব। এখন এর উপর সটে করা মাশরুম, তারপর ডিম, চিকেন, ভেজিটেবল সবগুলো উপরে স্প্রেড করে দিব। আমি এখানে ফ্রোজেন ভেজিটেবল ইউজ করছি। আপনারা যখন বাসায় রামেন নুডলসটি তৈরি করবেন তখন ফ্রেশ ভেজিটেবলটা দেওয়ারই চেষ্টা করবেন। তো আমার তৈরি হয়ে গেল রামেন নুডলস। এখন রামেন নুডলসটি আমার সার্ভ করা পালা। রেসিপিটি কেমন হলো একটি কমেন্ট করে জানাবেন। আশা করছি রেসিপিটি সবার কাছে খুবই ভালো লেগেছে। সো গাইজ, রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে যেন ভুলবেন না। আর এমন আরও ইন্টারেস্টিং রেসিপিগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।